আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো ওয়ালটনের একটি টপ লোডিং ওয়াশিং মেশিন আপডেট মডেল। এটার মডেল হচ্ছে WWM-ATV90। এটার মডেল হচ্ছে WWM-ATV90। এই ওয়াশিং মেশিনটি কীভাবে চালাবেন সেটার সম্পূর্ণ A to Z ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। ফার্স্ট টাইম আমাদের যেটা করতে হবে, ভিতরে কাপড় নিতে হবে। কাপড়গুলো অবশ্যই চেক দিবেন যে কাপড়ে মেটাল কিছু আছে কিনা। 1 টাকা 2 টাকার পয়সা থাকলে সেগুলো সরাই ফেলবেন। আর যদি কোনো পুঁতি বা চুমকিওয়ালা কাপড় থাকে সেগুলো না দেওয়া বেটার, তবে দিলে অবশ্যই খেয়াল করবেন যে ওগুলো ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে কিনা। যদি সম্ভাবনা থাকে তাহলে ওগুলো না দেওয়া বেটার। ফার্স্ট টাইম কাপড় দিবেন, দেন এখানে ডিটারজেন্ট বক্স আছে। ডিটারজেন্ট বক্সে কাপড় অনুযায়ী পরিমিত ডিটারজেন্ট পাউডারটাকে দিয়ে দিবেন। পানির লাইনটা চালু রাখবেন। এসি বোর্ডে এসি কটটা লাগাবেন, অর্থাৎ মেশিনের যেটার মাধ্যমে কারেন্ট ভিতরে প্রবেশ করে, ভোল্টেজ প্রবেশ করে, সেটা অবশ্যই এসি বোর্ডে লাগাবেন। সুইচটাকে অন করবেন। তারপরে এখানে কাজ করতে হবে। এই পুরো প্যানেলটাকে বলা হয় প্রোগ্রামার প্যানেল বা অপারেশনাল প্যানেল। এই প্যানেলে কীভাবে কাজ করে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে লাল কালারের যে বাটনটা আছে এটাকে পাওয়ার বাটন বলে। ফার্স্ট টাইম এটাকে প্রেস করবেন। দেখেন এখানে পাওয়ার আসার সাথে সাথে পাওয়ার বাটনটাকে চাপ দেওয়ার সাথে সাথে ডিসপ্লেতে পাওয়ার চলে আসছে এবং একটা ঘড়ির মতো একটা অ্যালার্ম দিয়েছে। এখানে দেখেন কিছু লেখা অটো সিলেক্ট করা আছে, জেনারেল, ওয়াশ, রিন্স, স্পিন। এই জেনারেলটা হচ্ছে এই প্রোগ্রাম বাটনের একটা অপশন। প্রোগ্রাম বাটনের কাজ হচ্ছে আপনি কী ধরনের ওয়াশ করবেন সেই ওয়াশ করার ধরনটা এই বাটনের মাধ্যমে সিলেক্ট করা হয়। যদি আপনার কাপড়টা নর্মালি কাপড় আমরা যেগুলো সচরাচর ব্যবহার করি এই ধরনের কাপড় যদি থাকে তাহলে আপনারা চাইলে জেনারেল অপশনে কাজটা করাতে পারেন, অথবা সব ধরনের কাপড়ই জেনারেল অপশনে করানো যাবে। দেখি প্রোগ্রাম বাটনের ভেতরে আর কী আছে। এখানে আছে নর্মাল অ্যান্ড জেনারেল সেম। এখানে একটা অপশন আছে প্রোগ্রাম বাটন প্রেস করার পরে আসছে স্পিডি। এই স্পিড অপশনটা কখন ইউজ করবেন? যখন আপনার কাপড়ে হালকা ময়লা থাকবে, খুব বেশি ময়লা নাই, আপনি চাচ্ছেন যে আপনার কাজটা অল্প কিছুক্ষণের মধ্যেই করাবেন, ওই ক্ষেত্রে আপনি চাইলে পাওয়ার বাটনটা অন করবেন, প্রোগ্রাম বাটন প্রেস করে স্পিড অপশনটাকে সিলেক্ট করে দেবেন। স্ট্রং যে অপশনটা আছে এটা হচ্ছে আপনার যখন মোটা কাপড় থাকবে, জিন্সের প্যান্ট, ব্লেজার টাইপের কাপড় থাকবে, ওই ক্ষেত্রে পাওয়ার বাটন অন করবেন, প্রোগ্রাম বাটন প্রেস করে স্ট্রং অপশনটা সিলেক্ট করে দেবেন। এখানে আছে কিডস ক্লথ, ছোটো ছোটো বাচ্চাদের কাপড় থাকলে কিডস ক্লথ অপশনটাকে ইউজ করতে পারেন। জেন্টেল, অর্থাৎ যদি দামি বা সিল্কি কাপড়, রেশমি কাপড়, এরকম দামি কাপড় থাকে ওই ক্ষেত্রে চাইলে জেন্টেল অপশনটা সিলেক্ট করতে পারেন, অন্যথা নর্মাল, জেনারেল যে কোনোটাতেই করতে পারবেন। ক্লিন এই অপশনটি ইউজ করবেন হচ্ছে অনেক দিন যাবৎ সাপোজ আপনি এই ওয়াশিং মেশিনটি ইউজ করছেন, আপনি চাচ্ছেন যে ওয়াশিং মেশিনটার ড্রামটাকে ক্লিন করতে হবে, ড্রামে ময়লা হয়ে গেছে, ওই ক্ষেত্রে হালকা একটু ডিটারজেন্ট পাউডার ড্রামের উপরে ছিটিয়ে দিবেন। দেন পাওয়ার বাটন অন করবেন, প্রোগ্রাম বাটন প্রেস করে ক্লিন অপশনটা সিলেক্ট করবেন। তারপরে ঢাকনাটা ক্লোজ করে দেবেন, স্টার্ট বাটন প্রেস করবেন, তাহলে আপনার ড্রামটা ক্লিন হয়ে যাবে। এয়ার ড্রাই যে অপশনটা, এই অপশনটা মূলত কাপড় শুকানোর কাজ করে। আপনি যদি চান যে আপনার কাপড়টা হালকা ভেজা আছে, কাপড়টাকে আরেকটু শুকিয়ে ফেলবেন, তাহলে ওই ক্ষেত্রে পাওয়ার বাটনটাকে অন করবেন, প্রোগ্রাম বাটন প্রেস করে এয়ার ড্রাই অপশনটা সিলেক্ট করবেন। ঢাকনা ক্লোজ করে যদি স্টার্ট বাটন প্রেস করেন তাহলে এই ক্ষেত্রে এটা 30 মিনিট শুকানোর কাজ করবে। আপনি যদি চান যে সময়টাকে বাড়াবেন কমাবেন, ওই ক্ষেত্রে এয়ার ড্রাই একটা বাটন আছে, এটাকে প্রেস করবেন। 1 ঘন্টা চলে আসছে, 1.5 ঘন্টা, 10 মিনিট, 20 মিনিট, এভাবে চাইলে আপনি আপনার সময়টাকে বাড়াতে কমাতে পারেন। এটা ছিল প্রোগ্রাম বাটনের কাজ। পরবর্তী বাটনগুলোর কাজ আমরা দেখি। প্রোগ্রামের পরে যে বাটনটা আছে এটার নাম হচ্ছে প্রসেস বাটন। এই প্রসেস বাটনের কাজ হচ্ছে যে আপনি কী কাজ করাবেন। ওয়াশ, রিন্স, স্পিন, কাপড় কাচা, পরিষ্কার পানিতে ধুয়ে ফেলা, কাপড় শুকিয়ে ফেলা। এটা মেশিন চালু করার সাথে সাথে অটো সিলেক্ট করা থাকে। আপনি যদি চান যে আলাদাভাবে কাজ করবেন তাহলে ক্ষেত্রে প্রসেস বাটনটা চাপতে পারেন। দেখেন সোক একটা অপশন আছে প্রসেস বাটন প্রেস করার পরে। সোক মানে হচ্ছে ভিজিয়ে রাখা। আপনি চাচ্ছেন যে কাপড়টাকে কিছুক্ষণ স্মুথলি ওয়াশ করবে, অর্থাৎ কিছুক্ষণ কাচবে, কিছুক্ষণ ভিজিয়ে রাখবে, এরকম যদি চান তাহলে প্রসেস বাটন প্রেস করে সোক অপশনটাকে সিলেক্ট করতে পারেন। এখানে আছে শুধু ওয়াশ, তারপর ওয়াশ, রিন্স, স্পিন, অনলি স্পিন। আলাদা কাজ করে দিয়েছিল প্রসেস বাটনে চাপবেন, অন্যথা চাপার দরকার নেই। তাহলে আমরা প্রোগ্রাম, প্রসেস, এয়ার ড্রাই 3টা অপশনের কাজ আমরা বুঝতে পারলাম। এখানে আছে ওয়াটার লেভেল যে বাটনটা। ওয়াটার লেভেলের কাজ হচ্ছে পানি সিলেক্ট করা, সেটা কাপড় অনুযায়ী কতটুকু কাপড়ে কতটুকু দিবেন সেটা সিলেক্ট করতে হবে। এখন আমার এখানে যে কাপড়টা আমি নিয়েছি এর জন্য আমার মনে হচ্ছে যে ওয়াটার লেভেল লেস দিলে হয়ে যাবে। তাহলে আমি এখানে ওয়াটার লেভেল বাটনটা কীভাবে প্রেস করব, হাই আসছে, তারপর সর্বনিম্ন স্তর আছে সেভিং, এটাকে আরও চাপবো, লেস। আমার মনে হচ্ছে যে এই কাপড়ের লেস লেভেল ওয়াটার লেভেল দিলে হয়ে যাবে। যদি এর থেকে বেশি কাপড় থাকতো তাহলে দিতাম লো দিতাম,
তারপরে আরও বেশি কাপড় থাকলে মিডিয়াম দিতাম, কিন্তু হাই কখনো ইউজ করবো না, কারণ হচ্ছে হাই দিলে পানিতে ড্রামটা প্রায় ভর্তি হয়ে যায়, ওই ক্ষেত্রে পানিটা ওভারফ্লো হওয়ার সম্ভাবনা থাকে, বা মোটর যখন ঘুরে তখন ড্রামের চারপাশ দিয়ে পানিটা ঢোকার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। এই জন্য আমরা ওয়াটার লেভেল সর্বোচ্চ মিডিয়াম লেভেল ইউজ করব। এখন তাহলে পুরো যে প্রোগ্রামটা আমি বললাম, আমি জানি এতগুলো প্রোগ্রাম আপনাদের মনে থাকা সম্ভব না, এই জন্য এখন শর্ট করে দিচ্ছি। আপনাদের কাপড়ে যদি ময়লা বেশি থাকে তাহলে কী করবেন, কাপড় ময়লা কম থাকলে কী করবেন, কাপড় ময়লা বেশি থাকলে পাওয়ার অন করতে হবে, কাপড় ময়লা কম থাকলেও পাওয়ার অন করতে হবে। জাস্ট পাওয়ার বাটনে একটা চাপ দিবেন, প্রোগ্রাম চাপার দরকার নেই, যদি ময়লা বেশি থাকে প্রসেস চাপারও দরকার নেই, এয়ার ড্রায়ার চাপার দরকার নেই। পাওয়ার পরেই চলে আসবেন হচ্ছে ওয়াটার লেভেলে, এটা দিয়ে কাপড় অনুযায়ী ওয়াটার লেভেল সিলেক্ট করবেন, দেন স্টার্ট বাটন প্রেস করবেন। কারণ প্রোগ্রামের একটা অপশন জেনারেল অটো সিলেক্ট করা থাকে, আর কাপড় এগুলা ওয়াশ রেঞ্জ স্পিন অটো সিলেক্ট করা থাকে। আর ময়লা যদি কম থাকে ওই ক্ষেত্রে পাওয়ার একটা চাপ দিবেন, প্রোগ্রাম বাটনে দুইটা চাপ দিয়ে স্পিড অপশনটা সিলেক্ট করবেন, ওয়াটার লেভেলটাকে কাপড় অনুযায়ী সিলেক্ট করবেন, দেন স্টার্ট বাটন প্রেস করবেন। দেখেন আমি এখন আবার বলি, কাপড় ময়লা কম থাকলে পাওয়ার বাটনে একটা চাপ দিবেন, প্রোগ্রাম বাটনে দুইটা চাপ দিবেন, ওয়াটার লেভেল বাটনটাকে সিলেক্ট করবেন, স্টার্ট বাটনে প্রেস করবেন। এখন দেখেন আমি স্টার্ট বাটন প্রেস করার সাথে সাথে আমার এখানে ওয়াশিং মেশিনের ভিতরে পানি ঢোকা শুরু হয়ে গেছে, কিন্তু মোটর কেন ঘুরতেছে না? এর কারণ হচ্ছে আমি যে ওয়াটার লেভেলটা দিয়েছি এখানে লেস লেভেল, সেই ওয়াটার লেভেল লেস পর্যন্ত যতক্ষণ পানি না হবে ততক্ষণ মোটর ঘুরবে না। ওয়াটার লেভেল লেস ফিল আপ হওয়ার পরে মোটরটা অটোমেটিক ডানে বামে ঘোরা শুরু হয়ে যাবে। ঢাকনাটাকে ক্লোজ করে দিয়ে রাখবেন, কারণ হচ্ছে এটা যখন শুকানোর কাজ করবে ওই সময় যদি ঢাকনা খোলা থাকে তাহলে ডিসপ্লেতে E3 লেখা শো করবে, এই জন্য আগে থেকে ঢাকনাটাকে ক্লোজ করে দিয়ে রাখবেন। আমাদের বাসা বাড়িতে অনেক ছোটো ছোটো বাচ্চা থাকে, এটা মেশিন চালু করে দিয়ে গেলে বাচ্চারা অনেক সময় চাপাচাপি করে, ওই ক্ষেত্রে প্রিসেট এবং ওয়াটার লেভেল দুইটা বাটনকে যদি একসাথে 3 সেকেন্ড চেপে ধরে রাখেন, ডিসপ্লেতে তালার মতো একটা সিম্বল বেশি উঠবে, খেয়াল করেন তালার মতো একটা সিম্বল বেশি উঠেছে এবং এটা লক হয়ে গেছে। এখন যদি এগুলো চাপাচাপি করেন কোনো কাজ করবে না। এটাকে আবার আনলক করতে চাইলে ঠিক সেম, প্রিসেট এবং ওয়াটার লেভেলটা একসাথে 3 সেকেন্ড চেপে ধরবেন, এটা আনলক হয়ে গেছে। এই ছিল ওয়ালটন টপ লোডিং ওয়াশিং মেশিন আপডেট ভার্সন। এটার মডেল হচ্ছে WWM-ATV90 মডেলের অপারেটিং। আশা করি সবাই বুঝতে পারছেন। ওয়াশিং মেশিন সম্পর্কিত আরও আপডেট ভিডিও পাওয়ার জন্য সবাই আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। পেজটিকে সবাই লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।